এটা কাতলা মাছের মাথা। নাসের মাথাটা কেটে নি, খেবার আমি পারবো কি? এইভাবে কাটা হবে না, আসেন তো মা। আরো উপরে উঠাবা নাকি? অত উপরে না, ধরো সাপকে ধরো, তোমার মুখ সরাও। ওরে বাবা রে বাবা রে, বডি ভাঙ্গে না গেলে নিচের দিকে দেন, নিচের দিকে, নিচের দিকে। মাথা খাবে, মাথা খাবে, মুগের ডাল খাবে, মাথা দি। আমি স্যান ট্যান করতে আইসি, সরো সরো বাড়ি মারি। দেখছেন এত বড় মাথা কাটতে পারা যায় এই বডি দিয়ে? একটু দেখো কত ইসে আছে নাকি। হ্যাঁ ওই জায়গায় তো এখন পারবে না, আবার ট্রাক দেবো না, তাইলে ও উল্টো বিলে দেখতে হবে, নাইলে ও ট্রাক দেবো কোন জায়গাটায়। এত বড় মাথা কাটা যায় নাকি? হ্যাঁ তাই আমাদের শক্তি আছে সেই রকম মাথা কাটা, বাজারে কাটা দেন এক ট্রাক দেনে যা। এত বড় মাথা আমি কোনদিন কাটি, আমিও কাটি চাই। মাথাই তো কাটতে পারি না, তা রান্ধবো কি করে? এই প্রায় হয়ে গেল, দেবো দেবো। অত বুদ্ধিটাও হলো না যে ফরিংকে ডাকি, ফরিং কুবালটা নিয়ে আসো তো। তুমি শান্তি দাদা, ও শালারে আমি দেখতে লাগছি, আমি নিয়ে আসি বড় বকিটো খেলাই দিয়ে দেবো। আমি খেলাইয়া দেবো, আর কাটতে পারি না, তার দেবো কি করে? কাট গিয়ে আনতে পারে নাই, এইরকম লইয়া আইসে। তার দেখিস কেন কটা হয়ে যায় না, ঠান্ডা লাগলে কি সময়।
আমরা মুগের ডাল দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে রান্না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ ম্যাক করগে রইছে, বৃষ্টি পড়তে লাগছে একটু একটু। এই বৃষ্টিতে যদি আবার মাছ ধরকে আনিবি তো আমি মাছ খাওয়াইয়ে দেবো অনেক। দেড়ের সময় মাছ ভাজা করবো না, এখন আর মাছ ধরবি না। মাছ ভাজা এই বৃষ্টি পরে তুমি মাছের মাথাটা এবার নুন হলুদ দিয়ে মেখে নেই। এতক্ষণ ধরে মাথাটা নিয়ে যুদ্ধ করলাম দুজনা, তাও ছোট করতে পারি নাই, ছোট বড় বড়ই আছে। টুটেলু বাইরে গিয়ে যাবে, এই যে বড় বড় রয়েছে, এটা আর কাটতে পারলাম না। ডালটা আজকে আমরা ধোবো না, আমরা পরিষ্কার করে বেছে শুকে ঘেরে নিয়ে এসছি, ডালটা পরিষ্কার আছে। আমি একটু দূরেই আছি, মাছের মাথাটা ভেঙে ভেঙে কুচি কুচি করে দিচ্ছি, ভাজা হয়ে গেছে এবার নামাই নেবে। ডালটা আমি এতে ঢালি, মাছের মাথাটা এবার তুলে নিচ্ছি। ডালটা ভালো করে কুটে বেছে পরিষ্কার করে নিছি, এবার ভাজবো। মাছের তেলের মধ্যে ডাল ভাজা করে তেলটা বেশি আছে, ভাজতে হবে, বেশি ভাজবো না, আবার কাঁচাও থাকবে না, এরকম ভেজে নিতে হবে। তাহলে ডালের খাপটা দেখুন বেশি ভাজি নেই, হালকা ভাজা হবে আর পুড়বেও না। ডালে এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ডালের মধ্যে লবণটা দিয়ে দেবো, তাড়াতাড়ি ফুটে যাবে লবণ। হাতি তুইটা একটু কথা শোনে না, আরে মার লাগান। এই বৃষ্টিতে ভিজে কেউ মাছ ধরে? দুমদলের গাছ কি সুন্দর, এটা গোড়া থেকে একবারে চালে উঠে গেছে, চালের ভিতরে ভিতরে চলে উঠেছে নাকি। ডালে এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা নিয়ে আসুন,
এই দেখেন আমাগো কৃষ্ণ লঙ্কা হইছে এই যে ও গাছ কেমন হয়ে গেছে বৃষ্টিতে কৃষ্ণ লঙ্কা নিয়ে যাই দুইটা ডাইলে দেব মানে এই দেখেন আমার কৃষ্ণ লঙ্কা উপরের দিকে থকাই থকাই চাই ডান্স কেবল হয়েছে এই দেখেন আমাগো গাছের টমেটা জামাগো গাছের সেরি টমেটা এই একটা টমেটা ছিল আর অনুমানে খাইয়ে গেছে কাইলে আইছিল আইজ আবার সব গেছে ওদি আবার বাড়ি যাবার সময় হোক গো আবার আমাকে এই পথে যাবে আমি ডালের জলটা ঢেলে নিছি উপরে উপরে ঢেলে রেখে দিছি এবারে আমি ডালটা ঘুটে নেব তাইলে ভালো মিশবে ডালটা ডালটা ফেলাম ঝাঁকতে দিতে ঝাঁকা ফাটা থাকি ডালটা ঘোটা হয়ে গেছে এবার এই যে ঢেলে রাখছিলাম জলটা এবার দিয়ে দেবো যে বেশি পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না কৃষ্ণ লঙ্কা কয়টা দিয়ে দিলানি ও তো আমি একটু বাকে ঢোল দিয়ে খাই বেশি তো হয় না লঙ্কা দিয়ে সব দিয়ে দে হ্যাঁ দিলাম একটু ঝাল ঝাল হলে ভালো লাগে না ডালটা টান টান নুন টান টান ঝাল তারপরে যে মাছের মাথা দিয়ে এখন মাছের মাথাটা দিয়ে তাহলে আস্তে আস্তে ওরে বাবা আস্তে আস্তে সরে থাকে না যা রাম গোয়াল গিয়ে একটা মাথা আনছে রাম গোয়াল গিয়ে মাথা তার মানে বড় তো মাথা খালি মাথা বাড়তে লাগছে ও ডাল ডুল কো ডালটা তো সব ভেঙে দিছি খালি মাথা অত বেশি মাথা আরো তো আমি চোপড়া হেলাইয়ে দিছি ওই চোপড়া ফেলাইয়ে দিছি আর এর মতন শক্ত কাটা যায় না নাইলে ওই ডাইলি দেখতে পাইতি না একটু খুঁজতে পাইতি না তাই শুধু মাথা ডাইলটা নামাইয়ে ফোন ডাইলটা কেমন রাঁধছি দেখেন এখন এই ডাইলটা আদা দিয়ে আদা তেলের উপরে দিয়ে এই ডাইলটা আদাটা বেটে নেব আদা একটু ছোট ছোট করে কাট দিয়ে তেলের উপর ভাজকে আর পর ডাল তেল দিয়ে দেখতে হয় এটাও একটু আদা গুড়ি গুড়ি কুচি কুচি থাকে মুখে পরে ডালটা ঢেলে আমি ফোড়ন দিয়ে দেবো এবার ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি সর্ষের তেল দিচ্ছি অল্প তেল দেবো মাছ ভাজার মাছ মাছের তেল আছে তেজপাতা শুকনো লঙ্কা একটু ফাটাই দিই নাহলে ফুটবে জিরা
তেল রান্না কোন মশলাই দেব একটু চিনি দিচ্ছি একটু মিষ্টি মিষ্টি লাগবে ডালটা হয়ে গেছে এবার লাগা নিচ্ছি জলে ভিজে যাচ্ছে নাকি এই জায়গায় ঘরের তলায় তো আছে